শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আমি আমার নতুন একটি চ্যানেল খুললাম আজ। কিছুদিন আগে আমরা 3 বন্ধুরা এবং তার পরিবার সহ সুনামগঞ্জ গিয়েছিলাম। এটি সুনামগঞ্জ সার্কিট হাউসে বৃষ্টিমুখর সকালবেলায় করা একটি ভিডিও। আমার খুব ভালো লেগেছে সেই মুহূর্তটি, তাই আমি আমার ফোনে এই ভিডিওটি ধারণ করে রেখেছি এবং সেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের ভালো লাগবে কি না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাকে এবং লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।